আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি স্পাইসি টিউব বাংলাদেশে। আজকে নিয়ে এসেছি খুবই গুরুত্বপূর্ণ একটা রেসিপি, সেটা হচ্ছে কফ ড্রপ, মানে কফের যে ক্যান্ডিটা বাসায় আপনারা তৈরি করতে পারেন। আমি এটা কয়েক বছর ধরেই তৈরি করছি এবং এটা ভীষণ হেল্পফুল। যখন বাচ্চাদের কাশি হয়, বাচ্চা বুড়ো যেই হোক না কেন কাশি হয় অথবা কাশি কাশি ভাব থাকে, গলায় খুশখুশানি, তো তখন যদি এই ক্যান্ডিটা আপনারা একটা খেয়ে থাকেন তাহলে গলাটা বেশ ক্লিয়ার হয়ে যায়। এবং এইটা বানাবো আমি কোনো ধরনের আর্টিফিশিয়াল কালার এবং কোনো ধরনের কোনো মেডিসিন ছাড়া, কফ ড্রপ ঘরে তৈরি। আসুন দেখে নিচ্ছি কি কি লাগছে এটা তৈরি করতে। প্রথমে আমি নিচ্ছি 4 থেকে 5টা লবঙ্গ এবং 4টা গোলমরিচের দানা, এক টুকরা নিয়েছি দারচিনি, এবং সবগুলো জিনিসকে আমি ভালো করে গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করার পরে আমার 1 চামচ মতো এই গুঁড়োটা হয়েছে। আর এখানে আমি নিচ্ছি যষ্টি মধু। যষ্টি মধু আমাদের বাংলাদেশে যে কোনো মুদির দোকানে পাওয়া যেতে পারে। ছোট্ট একটা টুকরা আপনারা গুঁড়ো করে নিতে পারেন। আমার এখানে গুঁড়ো করাই প্যাকেটে পাওয়া যায়, তো আমি এখান থেকে হাফ চা চামচ ইউজ করব। আর এখানে আমি আদার রস নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ। আদাটা থেতো করে আমি জুসটা বের করে নিয়েছি 2 টেবিল চামচ। এবং মধু লাগছে আমাদের 2 টেবিল চামচ পরিমাণ। আর সাথে লাগছে চিনি। আমি এখানে লাল চিনিটা ইউজ করছি, আপনারা যে কোনো চিনি ইউজ করতে পারেন। 1 কাপ পরিমাণ চিনি লাগছে। আর আমি এখানে হলুদ গুঁড়ো ইউজ করব। আমি অর্গানিক হলুদটা ইউজ করছি। আপনারা যে কোনো হলুদ, খুব ভালো ব্র্যান্ডের হলুদ গুঁড়ো, কারণ হলুদটা অ্যান্টিব্যাকটেরিয়াল, এটা অবশ্যই ইউজ করতে হবে। এবং হাফ কাপ লাগছে আমাদের পানি। তো আমি শুরু করে দিচ্ছি এটা বানানো। এই যে যষ্টি মধুর গুঁড়োটা নিলাম আমি হাফ চা চামচ, এবং আমাদের যেই গোলমরিচ, লবঙ্গ এবং দারচিনি যে গুঁড়োটা, এটা 1 চা চামচ ছিল, সেটা এখন নিচ্ছি। এবং একটা হাঁড়ি নিয়ে নিচ্ছি আমি, যেখানে আমি সব কিছু একসাথে মিশিয়ে ফেলবো। মধু ছাড়া সব কিছু আমরা একসাথে মেশাবো। চিনি, পানি দিয়ে দিচ্ছি, আদার রস দিয়ে দিচ্ছি, এবং সব মশলা দিয়ে আমি এখন এটা চুলায় রান্না করব 20 মিনিট। মিডিয়াম টু হাই হিটে এটা আমি নেড়ে নেড়ে রান্না করব 20 মিনিট। এবং 20 মিনিট পরেই আপনারা দেখতে পাবেন কেমন হয়ে গেছে। এখন 5 মিনিট পরে দেখুন এটা কেমন বলক ওঠা শুরু করেছে। এবং 10 মিনিট পরে এটার অবস্থা এমন দেখাচ্ছে। ঠিক এমন একটা ভাব আসবে। এখনো কিন্তু এটা রেডি হয়নি, তো আমরা আরও কিছুক্ষণ 20 মিনিট জাল দেওয়ার পরে, তারপরে এটা ঠিক এমন একটা পরিস্থিতিতে আসবে, বেশ আঠালো টাইপের একটা মিশ্রণ তৈরি হবে। তখন আমরা এটা চুলা থেকে নামিয়ে ফেলব। এবং আপনি আরও একটা পরীক্ষার মাধ্যমে বুঝতে পারবেন যে কফ ড্রপটা রেডি কিনা। সেজন্য আমি 1 কাপে পানি নিয়ে সেখানে 1 ফোঁটা কফ ড্রপ ফেলে দেখাবো, কারণ এটা যদি গুলে যায় পানির সাথে তাহলে বুঝতে হবে যে এটা এখনো রেডি না, আরও কিছুক্ষণ রান্না করতে হবে। তো দেখুন এটা কিন্তু নিচে সেট হয়ে যাচ্ছে। আমার যেটা মনে হয় যে এটা তৈরি হয়ে গেছে। তো মোটামুটি 20 মিনিটের ভেতরেই এটা তৈরি হয়ে যাওয়ার কথা। তারপরেও যদি কারো চুলার আঁচ কম বেশি থাকে, সেজন্য টাইম বেশি লাগে, তো সেই হিসাবে আপনারা দেখে নিতে পারবেন। এখন পানি থেকে ওঠানোর পরে এটা ঠিক একটা ফর্মে আসছে। তো তখন যদি এরকম ফর্মে চলে আসে তখন বুঝতে হবে যে আমাদের এই মিশ্রণটা রেডি হয়ে গেছে। এবং এই মিশ্রণটা একটু ঠান্ডা হওয়ার পরে আমরা 2 টেবিল চামচ পরিমাণ মধু মিশিয়ে দেব। মধুটাকে রান্না করলে কিন্তু গুণাগুণ কিছুটা নষ্ট হয়ে যায়, সেজন্য আমি এটা একটু ঠান্ডা হওয়ার পরে মধুটা মিশিয়ে এখন ক্যান্ডিগুলো বানাবো। ক্যান্ডিগুলো বানালো আসলে কিছুই না, যে কোনো একটা প্লেট বা বাটার পেপারের উপরে 1 ফোঁটা করে ফেললেই হবে। আর এই কাজটা খুবই দ্রুত করতে হবে, না হলে কিন্তু এই মিশ্রণটা হাঁড়িতেই জমে যাবে। হাঁড়িতে জমে গেলেও অবশ্য ভয়ের কোনো কারণ নাই। নিচে কোনো গরম পানির পাত্র রেখে উপর থেকে আবার একটু গলিয়ে আপনারা এটা তৈরি করতে পারবেন। এটা এখন যখন আমরা সুন্দর করে কফ ড্রপগুলো ফেলার পরে 30 মিনিট মতো রাখলেই এটা কিন্তু জমে যাবে।
আর বাচ্চাদেরকে বাইরের ওষুধ দেওয়ার থেকে বাসায় তৈরি এটা দেয়া কিন্তু অনেক বেটার। তো এখন এগুলো হয়ে গেছে, আমি এর উপরে চিনি গুঁড়ো করে একটু ছড়িয়ে দিচ্ছি। আইসিং সুগারও আপনারা দিতে পারেন, আমি বাসায় চিনিটা গুঁড়ো করে নিয়েছিলাম। তো চিনি গুঁড়ো আমি এখানে একটু ছড়িয়ে দিচ্ছি যেন একটু ওঠাতে সুবিধা হয় এবং স্টোর করতে সুবিধা হয়। এটা আপনারা ফ্রিজের বাইরেই রাখতে পারবেন, একটা এয়ারটাইট কন্টেনারে যতদিন ইচ্ছা ততদিন রাখতে পারেন এবং আপনাদের কাছে আমি আশা করি এটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আমি চেষ্টা করব ভিন্নধর্মী কিছু রেসিপি আপনাদেরকে উপহার দেওয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।